এ যেন পুরো এক সিভিল ইঞ্জিনিয়ার। ছোট ছোট ধারালো দাঁত দিয়ে মুহূর্তেই কেটে ফেলতে পারে বড় বড় গাছ। গাছ কেটে পাথর টেনে প্রমত্তা নদীতে তৈরি করতে পারে মজবুত বাঁধ। শুধু কি তাই, এই সিভিল ইঞ্জিনিয়ার গতিপথ বদলে দিতে পারে প্রমত্তা নদীর। তবে বিস্ময়কর ব্যাপার হলো, এটা না কোনো মানুষ, না আছে কোনো বড়সড় ডিগ্রি। আকৃতিতে ছোট তবে মারাত্মক ক্ষমতাবান উত্তর আমেরিকার বিলুপ্তপ্রায় চতুষ্পদ এক প্রাণী বিভার। দেখতে নরম সরম আর অনেকটা ইঁদুরের মতো হলেও তাদের ধারালো দাঁত দিয়ে বড়সড় গাছ কেটে সেগুলোর ডালপালা দিয়ে খরস্রোতা নদীতে অদ্ভুত এক বাঁধ তৈরি করে বিভার। বাঁধের কারণে নদীর স্রোত কমে যায়, তবে সেখানে নিজস্ব জলধারার মতো করে লেজ বা ডেরা তৈরি করে চতুষ্পদী এই উভচর প্রাণী। থাকার জন্য শুকনো জায়গা, খাবার সংরক্ষণ এবং শীত থেকে বাঁচতে এই বাঁধ তাদের সাহায্য করে। এছাড়াও লজ বানানোর জন্য আর একটা অন্যতম কারণ হলো নেকড়ে বা ভাল্লুকের মতো শিকারী প্রাণী থেকে নিজেদেরকে রক্ষা করা। কোনো এলাকায় একটি মাত্র বিভার পরিবার বসবাস করতে পারে, তবে তারা ওই বাঁধ বা ডেরায় বসবাস করে না। চারপাশে পানির মাঝে তাদের ঘর বা লজ থাকে। শীতকাল এদের প্রজনন মৌসুম, এ সময় তারা সন্তান প্রসব করে। সে সময় ডেরার ভেতরে সন্তান লালন পালনের বেশি মনোযোগ দেয় তারা। সাধারণত সন্ধ্যার পর তারা খাবার সংরক্ষণের জন্য ডেরা থেকে বের হয় এবং সকালে ফিরে এসে দিনভর ঘুম পাড়ে তারা। স্থলে খুব একটা দ্রুতগতির না হলেও পানির নিচে এরা খুব দ্রুত সাঁতার কাটতে পারে। কাউকে নিজের জন্য হুমকি মনে করলে বন্য বিভার তাদের লেজ পানিতে ঝাপটে ডুব দেয়। আসলে এটা তার পরিবারের সদস্যদের জন্য এক প্রকার সতর্কবার্তা। পানির নিচে চলে যাওয়ার আগে অন্য বিভারও পানিতে নেমে আসে। বিভারের তৈরি এই বাঁধের কারণে নদীর পানি ভিন্ন পথে প্রবাহিত হয়, ফলে আশেপাশের জমি, নদী ও বন্য জীবন তথা পুরো পরিবেশের উপর প্রভাব পড়ে। একদিকে যেমন উপকারী বড় বড় গাছ কেটে ফেলে পরিবেশের ক্ষতি করে এরা, অন্যদিকে বিভারের ঘর বা লজের কারণে মাছের প্রজনন ক্ষতিগ্রস্ত হয়। তবে বিভারের এই বাঁধ যে শুধু ক্ষতি করে তা কিন্তু নয়, এর রয়েছে বেশ কিছু উপকারী দিক। এই বাঁধ স্থায়ী পলি সঞ্চয় করে ভূমির উর্বরতা বাড়ায়। মাটিতে টেনে আনা কাঠের কারণে ক্ষুদ্র পোকামাকড়ের বাসস্থান ও খাদ্য সঞ্চয় হয়। উত্তর আমেরিকার এই প্রাণী সাধারণত ৮ থেকে ১০ বছর বেঁচে থাকে। জন্মগত ও স্বভাবগত দিক থেকে সে একটা কারিগর বটে, তবে কেউ কেউ তাকে প্রকৃতির সিভিল ইঞ্জিনিয়ারও বলে থাকেন। বিভারের বাসস্থানের ক্ষতি এবং শিকার করার কারণে বর্তমানে এই প্রাণীকে দেখাই যায় না।